কলিকালে হরে কৃষ্ণ তারক ব্রহ্ম নাম কীর্তনই কলির ধর্ম। নমস্কার, রামাকৃষ্ণ টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুরদাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা, খুব ভালো একটি দিন। আজকে আবার পূর্ণিমা পড়েছে সত্যনারায়ণের, আরও একটি শুভ দিন। তার সাথে আজকে সোমবার, মানে মহাদেবের বার। তো বুঝতেই পাচ্ছেন তিনটি তিথি একদিনে পড়েছে। প্রচণ্ড একটি ভালো দিন, মানে বলতে গেলে বিশেষ শুভ দিন আজকে। মহাদেবের বার, আবার সত্যনারায়ণেরও বার। তো খুব ভালো লাগলো। আমার বাড়িতে আপনারা দেখেছেন জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছে। তো এই জগন্নাথ দেবকে আমি এনেছি বাড়িতে। তো আজকে তাই জন্য স্নান যাত্রার উপলক্ষে আমি জগন্নাথ দেবকে স্নান করিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। এবং একটি কথা বলবো, পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ কেউ করবেন না। আর একটাই কথা বলবো, রামাকৃষ্ণ টিভি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সিন্নি বানানো, জগন্নাথ দেবের স্নান এবং সত্যনারায়ণের পাঁচালি পড়ে শোনাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং একটাই কথা বলবো, এরপরে আমি কোনো কথাই বলবো না, কারণ ভগবানকে যখন আমি স্নান করাবো এবং তার যখন আমি সিন্নি বানাবো, তো সেই সময় কথা বলতে নেই, তাই জন্য কোনো কথা বলতে পারবো না। কিন্তু অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, যাওয়ার আগে রামাকৃষ্ণ টিভি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আমি ভীষণ আনন্দ পাবো। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জগন্নাথায় নমঃ। जय शंख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदम्। जय शंख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदम्। जय चन्दन चर्चित कुण्डलमण्डित, चन्दन चर्चित कुण्डलमण्डित कौस्तुभशोभित देहि पदम्। जय शंख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदम्। जय पङ्कजलोचन मानविमोहन पापविखण्डन देहि पदम्। जय वेणुनिनादकरासविहारक, वेणुनिनादकरासविहारक बङ्किम सुन्दर देहि पदम्। जय शंख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदम्। जय धीर धुरन्धर अद्भुत सुन्दर दैवत सेवित देहि पदम्। जय विश्वविमोहन मानसमोहन, विश्वविमोहन मानसमोहन संस्थितिकारण देहि पदम्। जय शंख गदाधर नीलकलेवर पीतपटाम्बर देहि पदम्। जय भक्तजनाश्रय नित्य सुखालय अन्तिम बान्धव देहि पदम्। जय दुर्जय शासन केलिपरायण
दुर्जय शासन केलि परायण कालिय मर्दन देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् जय नित्य निरामय दीन दयामय चिन्मय माधव देहि पदम् जय पामर पावन धर्म परायण पामर पावन धर्म परायण दानव सूदन देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् जय वेद विदाम्बर गोपवधू प्रिय वृन्दावन धन देहि पदम् जय सत्य सनातन दुर्गति भंजन सत्य सनातन दुर्गति भंजन सज्जन रंजन देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् जय सेवक वत्सल करुणा सागर वांछित पूरक देहि पदम् जय पूत धरातल देव परात्पर पूत धरातल देव परात्पर सत्व गुणाकर देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् जय गोकुल भूषण कंसनिषूदन सात्वत जीवन देहि पदम् जय योग परायण संस्कृति वारण योग परायण संस्कृति वारण ब्रह्म निरंजन देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् जय चंदन चर्चित कुंडल मंडित चंदन चर्चित कुंडल मंडित कौस्तुभ शोभित देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् जय शंख गदाधर नीलकलेवर पीत पटाम्बर देहि पदम् अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं
मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम् वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं वलितं मधुरं चलितं मधुरं भ्रमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम् मधुराधिपतेरखिलं मधुरम् वेणुर्मधुरो रेणुर्मधुरः पाणिर्मधुर पादौ मधुरौ नृत्यं मधुरं सख्यं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम् गीतं मधुरं पीतं मधुरं भुक्तं मधुरम्। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে। জয় শ্রী জগন্নাথায় নমঃ, জয় শ্রী কৃষ্ণায় নমঃ, জয় শ্রী নৃসিংহ দেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। সত্যনারায়ণ পদ করিয়া বন্ধন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ, আবির্ভূত হইলেন মরত ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়, ফকির কহেন বিপ্রক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেগে খাই, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন বিপ্র যাহ নিজপুর, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্যপূজি শিলানারায়ণ, তাহা বিনা করিব কি শ্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি শুনো বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। সেই রাম সেই রহিম নাম একই হয়, ত্রিলোকে নাহি দুহি কহিন নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাক, শঙ্খচক্র গদাপদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পুণ্য হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতঃপর। গধূম সওয়াসের করিবে গুড়া, সুপারি সওয়া গন্ডা পান রম্ভা ছড়া। শর্করা সওয়াসের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তি তর্চিবে। এই সব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহি সবে মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যতনে এই তো বিধান, এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনিভাবে গদগদ বিপ্রপুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহ হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিমগণ, শিরনি আদি করিলেন যত আয়োজন। যথাবিধি অর্চিলেন নারায়ণ
দ্বিজবরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন, বিধান সমস্ত কাঠুরিয়া গণ শুনি হয় বড় ব্যস্ত। শিরনিয়াদি কইল তারা বিহিত প্রকারে, সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হৃষ্টমন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলেই জানিল, জানিয়া সাধুর হৃদে ভক্তি জন্মিল। সাধু কহে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাহি কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব শ্রী সত্য পেরে শিরনি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গী করি, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। শিরনি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিভা দিল। কতকালে সাজিয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণে পাটনে ছিল রাজা কলা নিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নিপ্রে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হের শিরনি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আছিল, নিশিমধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। চরমুখে শুনি রাজা ধরিয়া সকল, জামাতা শ্বশুরে লয় হারায় পুরীর কারায় পুরিল। রাজা দেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরাধে তারা দোহে পান প্রায়। কারাগারে বন্দী তারা থাকে দুজনে, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যা আর তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তে দুঃখ জুতা। সর্বস্ব হইল নষ্ট পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া রহে পরের গৃহেতে। একদিন শুধু সুতা বেড়াইতে গিয়া, আনন্দিতা বিপ্র করে শিরনি দেখিয়া। বিশেষ জানিয়া তথ্য করিল মাননা, পিতাপতি উভে গৃহে আসে কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণের তাহে জন্মিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কন নারায়ণ এই সেই নরবরে। শুনো শুনো ওহে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইল দুই সদাগরে, দশগুণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হইল মোহর সুরমূরতি, স্বপ্ন হেরির চমকিয়া উঠে নরপতি। প্রাতকালে উঠি রাজা সবার গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। দশগুণ ধন লাভে দশগুণ লোভী নাই দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিয়া সাধুর, ফকির রূপেতে কেন বচন মধুর। ঘাটে বসি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো তো তুমি শুনো সাধু তাই। সাধু কহে তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পরে রবে। তু সংজ্ঞার মাত্র আছে মোর যায়, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনি কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রহিলা ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, তু সংজ্ঞার বিনা নাই কিছু নাই। সাত নাই যত বস্তু সকলই তো অমনি, শ্বশুর জামাতা কান্দে শিরে করে হানি। জামাতা কহিল চিনতে তবে সদাগরে, এই ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সেজন সামান্য নহে বুঝি অনুমানে, চলো চলো ধরি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুণ্য সেই ঘাটে যায় অতি তরা করি। হেরিল ফকির তথা আছেন বসিয়া, দুজনের গড়ির পড়িল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু কর এবে দয়া, নরাধম হেরি দেহ চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নাই গিয়া চড়ো, করার ভিখারি আমি পদে কেন ধরো। কান্দিতে কান্দিতে তবে বলে দুইজন, কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মাফ করবেন, মানিয়া শিরনি ভুল হয়েছে আমার, অপরাধ হইয়াছে পদেতে তোমার। কহিলাম সত্য এই বলি দাঁড়াইয়া, সবাসের স্বর্ণের শিরনি দিব গিয়া। সত্যনারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চড়িল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধু গৃহিণী সুতা সুধীর কৌতূহল। নৌকা দ্রৌপদী শত ঘরতে লইয়া, শিরনি করিল সাধু পলকে মজিয়া। প্রসাদ লইল সবে জুড়ি দুই পানি, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দিনী। দেখি সত্যদেব তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিলে ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর উচ্চরাত, হায় হায় অকস্মাৎ হলো কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেনকালে দৈববাণী হইল অচম্বিত, শিরনি ফেলিয়া সুতা কইল বিপরীত। ইহা শুনি সাধু সুতা তখনই উঠিয়া, মাটিতে হইতে শিরনি তবে খাইল চাটিয়া। হাসিল নৌকার সহ সাধুর জামাই,
যত দ্রব্য আছে সব কিছু নরে নাই, তরির যতেক বস্তু ভাণ্ডারেতে আনি, করিলেক সওয়াসের সোনার সিনি। স্বপ্নে বলিলেন, প্রভু শুনো সাধু কই, আটায় সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্নে শুনি সদাগর পরম আনন্দ, আটার শিরনি করিল সাধুর সদানন্দ। এই কথা রটিল ক্রমে সবার আলয়, ভক্তিতে পুজলে বাঞ্ছা সুসিদ্ধ হয়। গুণকথা শুনিবে হয় এক মন, বিমনা হইলে রুষ্ট সত্য নারায়ণ। এক চিত্তে শুনে কিংবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে কদাচ সমন। শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন, অতঃপরে বলো সবে সত্যনারায়ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রী জগন্নাথায় নমঃ।